আসসালামু আলাইকুম। আজকে আমি ইউটিউবারদের জন্য একটা মাস্ট নিডেড টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেটা হলো কিভাবে ভয়েস থেকে নয়েজ রিমুভ করা যায়। আমরা যারা ইউটিউবিং করি তাদের প্রায়শই একটা সমস্যায় পড়তে হয়, সেটা হলো মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ডিং করতে গেলে বা আপনার স্ক্রিন রেকর্ডিং করতে গেলে আমাদের ভয়েসটার প্রয়োজন হয়। এই যেমন আমি ভয়েস দিচ্ছি, এটাও কিন্তু মাইক্রোফোন দিয়ে দেয়া লাগতেছে। তো এখানে অনেক নয়েজ আসে, দেখা যায় অনেক সময় মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ড করতে গেলে অনেক রকমের নয়েজ আসে। যেমন পিছনে যদি ফ্যান ঘুরে সেই নয়েজটা আসে, ফ্যানের শো শো শব্দটা আসে। তো আমি দেখাবো এটা কিভাবে ডিফল্টভাবে রিমুভ করা যায়। অনেকে অনেক সফটওয়্যার ইউজ করেন, কিন্তু আমি সফটওয়্যার ইউজ করবো না। আমি দেখাবো কিভাবে মাইক্রোসফট ডিফল্টে এই অপশনটা দেয়া থাকে। তো চলুন দেখা যাক। প্রথমে আপনাদের এই যে মাইক্রোসফটের এই যে টাস্ক বারে, যেটা সাউন্ড বারে ক্লিক করতে হবে ডান পাশে ক্লিক করার পর রেকর্ডিং ডিভাইসে ক্লিক করতে হবে। রেকর্ডিং ডিভাইসে ক্লিক করার পর দেখুন এই যে আমার মাইক্রোফোনটা শো করতেছে। এই যে মাইক্রোফোনটার উপরে আপনারা রাইট পাশে ক্লিক করুন, তারপরে যে প্রপার্টিজে ক্লিক করুন, তারপরে যে দেখুন একটা উইন্ডো ওপেন হয়েছে। এখান থেকে আপনারা এই যে লেভেলসে ক্লিক করবেন। লেভেলসে ক্লিক করার পরে এই যে দেখুন মাইক্রোফোন বুস্ট, এটা যদি আমি বাড়িয়ে দিই তাহলে দেখুন আমার ভয়েসে অনেক নয়েজ আসতেছে। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই নয়েজটা এইটাকে একদম জিরোতে করে দিতে হবে। জিরোতে করে দিয়ে তারপরে আমরা এই যে অ্যানাউন্সমেন্টে ক্লিক করলাম। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পরে এই যে ইমিডিয়েট বাটনে ক্লিক করে এটা যদি সবগুলো টিক চিহ্ন দিয়ে দিই তাহলে আমার ভয়েসটা এরকম আসতেছে। আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এই 3টা টিক চিহ্ন উঠিয়ে দিলাম, তো আমার ভয়েসটা এরকম আসতেছে। আপনারা চাইলে এগুলো দিয়ে দিতে পারেন, দিলে এই যে এরকম আসবে। এখন এগুলো আমি টিক চিহ্ন উঠিয়ে দিচ্ছি। আমার এখন ওকে করে দিলাম। দেওয়ার পরে এখন আমার ভয়েসটা এরকম আসতেছে। সুতরাং আপনারা এইভাবে আপনাদের ভয়েস থেকে নয়েজ রিমুভ করতে পারেন। যখন রেকর্ডিং করবেন তখন এগুলো চালু করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ।